হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। শুভ সকাল বলার কারণ হচ্ছে এখন বাজতেছে আনুমানিক 7টা, অর্থাৎ 6:30 থেকে 7টা বাজতেছে। ঠিক 7টার সময় আমি এত সকাল সকাল আমার পাখির ঘরে আসার কারণ হচ্ছে আজকে আমার ইচ্ছা ছিল পাখিগুলো চাঁদপুরে পাঠাই দিব, কিন্তু কোনো কারণে চাঁদপুরে পাখিগুলো পাঠাই দিতে পারতেছি না। তাহলে চাঁদপুরে পাখিগুলো পাঠায় না দিলে পাখিগুলো কোথায় যাবে? দেখেন, কেবল ভোর হয়ে কেবল সূর্য উঠতেছে আস্তে আস্তে করে। তো আজকে আমরা পাখিগুলো চাঁদপুরে না কোথায় পাঠাচ্ছি সেটা জানাবো, এবং আজকে আমি আমার 4 জাতের পাখিকে ডেলিভারি দিব। এবং আপনাদেরকে কালকের ভিডিওতে বলছিলাম, এবং চাঁদপুরবাসী অনেক খুশি ছিল যে চাঁদপুরেও তাহলে শাকিল ভাই এখন থেকে পাখি পাঠাইতে পারবে, কিন্তু রং। আমি আসলে চাঁদপুরে পাখিগুলো পাঠাইতে পারতেছি না। আর এই যে এখান থেকে হচ্ছে আমি আমার ভালোবাসার পাখিগুলোকে চাঁদপুরে পাঠানোর কথা ছিল, কিন্তু দুঃখজনক যে চাঁদপুরে পাখিগুলো পাঠাতে পারতেছি না। তো আমি হচ্ছে আমার বাবাকে বলে রাখছিলাম, তো বাবা ফজরের নামাজ পড়ে এসে পাখিগুলোকে খাবার এবং হচ্ছে পানি দিয়ে দিছে। কিন্তু বাবা ভাবছিল যে শুধুমাত্র হয়তোবা যে বাবারও কিন্তু এগুলো ভালোবাসার জিনিস হয়ে গেছে, মায়া করতেছিল পাখিগুলো এত দূর জার্নি করবে, এই জন্য আমার অপেক্ষা না করে সে এসে খাবার আর পানি দিয়ে দিছে। এটাই হচ্ছে ভালোবাসা। তো বাই দ্য ওয়ে এখানেও আমি থেকে হচ্ছে আজকে আমি জাবা প্রথমবারের মতন আমি হচ্ছে আমার জাবা পাখিগুলো পালন করতেছি, বিক্রি করতেছি বাচ্চা। এখান থেকে আমরা ঘুঘু দিচ্ছি। মোট আমরা 4 জাতের পাখি দিব আজকে। লাভবার্ডের 2 মিউটেশন আর জাবা আর ঘুঘু, এই মোট 4 মিউটেশনের পাখি। তো প্রথম হচ্ছে সকালে, তাহলে বাবা জানতো না যে আমি জাবা দিব। বাবা জানলে যাবার কথা শুনলে বাবা হয়তো মন করবে। বাবা বলছিল জাবা আরও বাড়াইতে। এখন কিন্তু এই ভালোবাসার পাখিগুলো শুধু আমার না, আমার বাবাও অংশীদার হয়ে গেছে। বাবারও ভালোবাসা অনেক অনেক এদের প্রতি। একটা সময় যে মানুষটা আমাকে বাধা দিত পাখি পালনের ক্ষেত্রে, সেই মানুষটা এখন সকাল সকাল এসে দেখেন দিয়ে দিছে যে পাখিগুলো যেত কষ্ট না হয়। যদিও আমি বলছিলাম যে কষ্ট যেন না হয়, সকালবেলা খেয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে বাবা হচ্ছে লাভবার্ড পাখিগুলোকে দিছিল, কিন্তু আমি হচ্ছে আজকে এই জাবা আর ঘুঘুগুলোকেও খাবার দিয়ে দিচ্ছি। এবং তার পাশাপাশি হচ্ছে এই যে খাবারগুলো পলিথিনে ভরতেছি। পলিথিনে ভরার কারণ হচ্ছে, যেটা মূল কথা সেটা আমি পরের অংশে বলছি, আপনি দেখেন এই খাবারগুলো হচ্ছে পাখির সাথে দিয়ে দিচ্ছি। এর আগে তো কখনো এরকম হয়নি যে পাখির সাথে না দিয়ে পাখির সাথে কখনো খাবার দিছি, এরকম কিন্তু হয়নি এত কম পরিমাণে। এটা হচ্ছে মাত্র একদিনের একটা খাবার দিয়ে দিচ্ছি। তো এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে আমি পাখিগুলো চাঁদপুরে পাঠাতে পারছি না এই জন্য যে ভাই আমার কাছ থেকে চাঁদপুর থেকে অর্ডার করছিল এই পাখিগুলো 3 জোড়া লাভবার্ড, অর্থাৎ 2 জোড়া ইয়েলো ফিশার আর 1 জোড়া হচ্ছে ভায়োলেট লাভবার্ড, ভায়োলেট আর ব্লু ফিশার। তো ওই পাখি যা অর্ডার করছিল, তখন ওই ভাই আমাকে বলছিল যে ভাইয়া চাঁদপুরের বাস আছে, আমি 100% কনফার্ম যে আপনি চাঁদপুরে পাখি পাঠিয়ে দিতে পারবেন। তো যখন উনি ওইভাবে 100% কনফার্ম বলছে, তখন কিন্তু আমি অলরেডি তার কথাতে বিশ্বাস করে আমি তার বুকিংটা নিয়েছিলাম। এখন অবশেষে সে এসে আমাকে বলতেছে, এবং আমি নিজেও পুরো রংপুর শহর তন্নমন্ন করে খুঁজে দেখছি, কোথাও থেকে চাঁদপুরের বাস যায় না। এখন এই ভাইয়ের যে আমানতটা বা সে আশা করে আছে যে আমার কাছ থেকে পাখিগুলো নিবে, এবং সে যে অ্যাডভান্স করছিল সব মিলে সে রেডি ছিল। তো তখন আমাকে বলতেছে, আমি এখন বলবো ভাইয়া করণীয় কি। তাকে আমি অপশন দিলাম হচ্ছে 2টা। একটা হচ্ছে কুমিল্লা থেকে নেওয়ার, কুমিল্লা যেমন হাইওয়ে থেকে এর ভাই এর আগে নিয়েছিল। আর আরেকটা অপশন দিয়েছিলাম নোয়াখালী থেকে নিতে। নোয়াখালীরও বাস যায়, আর চিটাগাংয়ের বাসটা হচ্ছে কুমিল্লা হয়ে যায়। তো তখন আমি তাকে বললাম, তো সে আমাকে বলল যে ভাই আমার পক্ষে কুমিল্লা বা ইয়েতে নেওয়া পসিবল না, আমার কাছে পসিবল হচ্ছে ঢাকায় যেয়ে নেওয়া। তো তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি ঢাকায় এসে নিতে পারেন তাহলে আমি ডেলিভারি দিতে পারবো, না হলে একান্ত আপনার টাকাটা আপনাকে আমি ফেরত দিব। তো সে হচ্ছে আমার চেয়ে বড় পাখি লাভার, না হলে এই শুধুমাত্র পাখিটা নেওয়ার জন্য সে চাঁদপুর থেকে ঢাকায় চলে আসলো। একটা সময় আমিও এরকম করতাম। আমি যখন আমার রিংনেক পাখি কিনতে গেছিলাম, তারপরে জীবনে প্রথম যখন লাভবার্ড কিনতে গেছিলাম, লাভবার্ড আসলে তখন রংপুরে অত অ্যাভেলেবেল ছিল না। হ্যাঁ, বাংলাদেশেই তখন লাভবার্ড অতটা ছিল না যখন আমি লাভবার্ড পালন শুরু করি। তো ভাই তখন আমি তখন দেখতাম ঢাকায় কয়েকটা জায়গায় লাভবার্ড বিক্রি করতো শুধু, আর তাও সব ইম্পোর্ট থেকে লাভবার্ড আসতো। সে জায়গায় তো আমরা এখন আমাদের লোকাল ব্রিড থেকে আপনারা পাচ্ছেন। তো আর ইনপুট পাখি সেই সময় ভালো আসতো, তাইওয়ান পাকিস্তানের পাখিগুলো আসতো, ভালো ভালো পাখি আসতো। কিন্তু এখন যে লাভবার্ড আসে আপনারা জানেন লাভবার্ডের কোয়ালিটি কীরকম,
ভয়াবহ অবস্থা খারাপ। তো অবশেষে তার জন্য হচ্ছে আমরা লাভবার্ডগুলো ভরানোর পরে হচ্ছে ঘুঘুগুলো ধরতেছি। তো তখন আমি ওইটাই বললাম যে সেই সময় আমিও আমার এইরকম পাগলামি ছিল, ঢাকায় যেয়ে পাখি নিয়ে আসতাম, হ্যাঁ এইভাবেই কিন্তু আমারও তৈরি হয়েছে। তো আজকে তার কথাটা শুনে আমার মনে হলো, আমার পুরাতন সেই স্মৃতি মনে পড়ে গেল। তো বাই দ্য ওয়ে সে ভাই হচ্ছে ঢাকায় আসবে। এখন পাখিটা আমি হচ্ছে সকালের বাসে দিচ্ছি 9টায়। এখন হচ্ছে ইজতেমা হওয়ার কারণে, বিশ্ব ইজতেমা হওয়ার কারণে পাখিগুলো মিনিমাম যেতে যেতে 6টা-7টা বেজে যাবে বা 5:30-6টা বেজে যাবে। না হলে কিন্তু রেডিমেডলি ঢাকায় গেলে 3টা-4টার মধ্যে পেয়ে যায়, কিন্তু বিশ্ব ইজতেমা হওয়ার কারণে রাস্তায় জ্যাম থাকার কারণে পাখিগুলো পেতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে আমি যেটা করলাম, ওই ভাইকে বললাম যে ভাই আপনার যদি ঢাকায় কোনো আত্মীয় স্বজনের বাসা থাকে তো বাই দ্য ওয়ে, ওর উনিও বললো যে আমার আত্মীয় আছে, তো আমি ওই খাতিরে হচ্ছে ঢাকায় যেয়ে একদিন স্টে করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমি তাহলে শুনে আরও বেশি খুশি হলাম। না হলে কিন্তু পাখিগুলোর উপরে বিগ এক্সটেন্স পড়তো। এবং তার পাশাপাশি সে আমার কাছ থেকে হ্যান্ড ফিডিং, তারপর খাওয়ানোর যে সিরিজটা, হ্যাঁ সেটাও তাকে প্যাকিং করে দিলাম। আমি বক্সের ভিতরে দিলাম না, এমনি তো ওখানে চার জাতের পাখি গেছে, এমনি অনেকগুলো ঘিচিমিচি হয়ে গেছে। এই একটা যদি দিতাম সেই ক্ষেত্রে কিন্তু জায়গার স্পেসটা কমে যেত। ওই জন্য চিন্তা করলাম উপরে টেপ দিয়ে দিই যাতে পরেও না যায়, হ্যাঁ সেই ক্ষেত্রে দিয়ে দিচ্ছি। তো এই চিন্তা করে তারপরে ওই ভাই আমার সাথে এগ্রি হলো। তো ভাই বললো যে ঢাকা এসে থেকে তারপরে হচ্ছে পাখিগুলো নিয়ে যাবে, একদিন থেকে যাবে। তখন শুনে আমার খুব ভালো লাগলো। তখন ওনাকে বললাম তাহলে ভাই একটু কষ্ট করে আপনি ওখানে একটা খাঁচা ম্যানেজ করেন এবং খাঁচার মধ্যে রেখে আপনি একদিন থাকে, তার পরের দিন আপনারা চাঁদপুরে চলে যান। যদিও চাঁদপুর যেতে বেশিক্ষণ লাগে না, ঢাকা থেকে 2-2.5 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়। মোটামুটি সে এইভাবে হওয়ার পরে রাজি হয়। এই হচ্ছে চাঁদপুরে পাঠানোর মেন হিস্ট্রি। তো এখন আমরা হচ্ছে যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডে, এবং কামারপাড়া বাস স্ট্যান্ডে যেতে যেতে আমার অলমোস্ট 9টা সামথিং বেজে গেছে। এবং প্যাকেটের গায়ে তার নাম এবং আমি হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দিই। যেই আমার কাছে নিক না কেন নাম্বারটা আমি দিয়ে থাকি তাদের সাধারণত। আর সকালবেলার রোডটা দেখেন এখন কত ঝিলমিল করতেছে, ওপরে উঠে গেছে। কিন্তু রাস্তায় এসে যে জিনিসটা আমাকে দেখতে হলো, পুরা রাস্তা ফাঁকা। হ্যাঁ 2-1টা অটো চলতেছে। হ্যাঁ শুক্রবার যে শুক্রবারের মতনই লাগতেছে। তো বাই দ্য ওয়ে আমরা এখন আমাদের যাওয়ার পথ হচ্ছে ঢাকার গাড়ি ধরতে হবে, এবং তাকে আমি মোয়াখালীর বাসে উঠাই দিলাম। আবার রংপুর থেকে যারা ঢাকায় পাখি নিতে চান তারা হচ্ছে 2 জায়গা থেকে পাখি নিতে পারবেন। একটা হচ্ছে শ্যামলী, আর একটা হচ্ছে শ্যামলী কল্যাণপুর অর্থাৎ টেকনিক্যালের সামন থেকে, আর একটা হচ্ছে মোয়াখালী থেকে। তো এই 2টা জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আর এই ভাই সাধারণত বলছিল আবদুল্লাপুরে থেকে রিসিভ করবে। তো আবদুল্লাপুরেরও আমি বাসে শুনছি যে একটা আবদুল্লাপুরে যায়, তো ওই বাসটাতে দিচ্ছি। তো বাই দ্য ওয়ে আমরা হচ্ছে যাচ্ছি আমার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর শুক্রবারে তো জানেননি সব রাস্তাঘাট সব ফাঁকা থাকে, তাই দেখা যাচ্ছে। মোটামুটি সকাল চলে আসলাম। আর আরেকটা জিনিস, এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রাণকেন্দ্র আমার পায়রা চত্বর, এবং সকালের রাস্তাটা দেখেন ফুলফিল একদম ফাঁকা নিরিবিলি, যে ওয়েজে যাচ্ছি ভালোই লাগতেছে। তো মোটামুটি আমরা বাস স্ট্যান্ডে আসতেছি। আর যে ভাই আমাকে সব সময়ের জন্য হেল্প করে সেই ভাই আমাকে ফোন দিছিল যে ভাইয়া তোমাকে যে আমি 9টার বাসের কথা বলছি, সেই 9টার বাসটা পুরা বের হয়ে যাচ্ছে, তুমি যত দ্রুত পারো চলে এসো। কারণ ওই 9টার বাসটা 8টার বাস 1 ঘন্টা লেট করে ফেলছে। সেক্ষেত্রে খুব তাড়াহুড়োর মধ্যে থেকে আসতেছি, কিন্তু আস্তে আস্তে যে জিনিসটা হলো মনটা একদম খারাপ হয়ে গেল। যে এসে দেখতেছি সে ভাই বললো যে তুমি আসার আগ মুহূর্তে বাসটা বের হয়ে চলে গেল। সেক্ষেত্রে এখন আমাকে যেটা করতে হবে, অন্য আরেকটা বাসে উঠাই দিচ্ছি। আর এই হচ্ছে সব মিলে এই যে সেই বাসটা বের হয়ে চলে গেল আমার চোখের সামন থেকে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।